দূরে ব্লার হয়ে যাচ্ছে তো দূরে। তো বন্ধুরা এখানে হয়তো কিছুদিন আগে ধস নেমেছিল, এই কারণে রাস্তাটা ব্লক হয়ে গেছে। আর এখানে লেখা আছে সেফ ড্রাইভ সেভ লাইফ। ভিউটা দেখো সামনের একদম পুরো। আর এই পাথরের চাইটা দেখো, এই যে মামার সাইজ আর এই যে পাথরের চায়ের সাইজ, মানে একটা মানুষের সাথে পাথরের চায়ের সাইজটা দেখো, তাহলে বুঝতে পারবে এটা কত বড়। তো হ্যালো এভরিওয়ান, আমি হচ্ছে তোমাদের এই ডিজেডি, তোমরা দেখছো ডিজেডি লাইফস্টাইল। তো বন্ধুরা আজকে চলে এলাম আরেকটা সেই সেকেন্ড পার্ট নিয়ে। তো বন্ধুরা আমি আবারও আজকেও বলে দিচ্ছি, ভিডিও যদি কোথাও থেকে একটু স্কিপ করো ভিডিওর, সত্যি বলছি অনেক অনেক পার্ট মিস হয়ে যাবে। আর হ্যাঁ, আমার গোপ্রো নেই, এই কারণে এটা ফোন দিয়ে ভেবে নেওয়া, না হলে পুরো মোটো ব্লগিংয়ের মতনই নিতাম এটা শর্টগুলো। সো এই সাইডটাতে পাহাড় কেটে তো রাস্তাটা যাচ্ছে, তোমরা বুঝতে পারছো, বা সাইডে পাহাড়, ঢালু পাহাড়। আর এখন আমরা যতই সামনে যাব ততই গাড়িটা ওপরের দিকে উঠেই যাচ্ছে। আর হ্যাঁ, ভিডিও শুরুর আগে আরেকটা কথা বলে দিই, যদি এখনও চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যদি ভিডিওগুলো ভালো লাগে বেল আইকনটা অন করে দিও। আর ডেসক্রিপশানে অন্য ভিডিওগুলোর লিঙ্ক আছে, আগের ভিডিওগুলোর, সেই ভিডিওগুলো দেখতে পারো। আর চলো আমাদের জার্নিটা শুরু করা যাক, মানে শুরু তো হয়েই গেছে, মানে সামনের দিকে এগিয়ে নেওয়া যাক। সো লেটস স্টার্ট। আমরা বাইকে করে যেতে যেতে এখানে যা ভিউটা না এই সাইডের, আর এই ঝর্ণাটা দেখে আমি দাঁড়িয়ে পড়লাম, কারণ আমার ঝর্ণা সেই লাগে। আর সিরিয়াসলি যাই, মানে কত ওপর থেকে আসছে দেখো জিনিসটা। আর এই সাইডের ভিউটা অসাম ভিউ। আর ভিউটা আমার জাস্ট অসাম লাগছে, আর কি বলবো, মানে কথা বলার কোনো কারণ নেই। এখানে জাস্ট তোমরা আমার সাথে ভিউটা এনজয় করো। ফাঁকা রাস্তা, গাড়ি ঘোড়া আসছে, তার জন্য সাবধানে সাইডে থাকতে হবে। আর নিচে দিয়ে সেই নদীটা যাচ্ছে, ওই যে নিচে দিয়ে, ওইটাও মনে রাস্তা না মামা, ওইটাও রাস্তা গাইজ ওই সাইড দিয়ে। আর ওই যে সব চা বাগান, সব ওইগুলো সব চা বাগান পাহাড়ের ওপরে। আর এই সাইডের পাহাড়টা দেখো কতটা উপরে। আবার চলো আমরা সামনের দিকে এগোই, দেখি সামনে আরো কি সুন্দর কি আছে। সো গাইজ তোমরা বুঝতে পারছো কিনা জানি না, ওই যে দূরে ব্লার হয়ে যাচ্ছে, তো দূরে আমি মার্ক করে দেবো, ওই যে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে গাইজ ময়ূর। তাহলে ভাবো আমরা কতটা উপরে আছি। আমি পুরো 10x জুম করেছি, আমার ফোনে 10x এর উপরে জুম হয় না। আর তবু এখানে অনেকটা টাইম কাটানো হয়ে গেলো। এবার সামনের দিকটা দেখি, সামনের দিকটা কতটা কীরকম কি সুন্দর জায়গা আছে। সো গাইজ চলো আমাদের সাথে আবার তোমরা রাইডটা এনজয় করো। सफरनामा सवालों का सफरनामा शुरू तुमसे। তো বন্ধুরা এখানে হয়তো কিছুদিন আগে ধস নেমেছিল, এই কারণে রাস্তাটা ব্লক হয়ে গেছে। তো এই কারণে আমরা এখানে মামাকে নামিয়ে দিলাম, কারণ এখানে তোমরা ক্যামেরায় অতটা বুঝতে পারছো না, কিন্তু রাস্তাটার অবস্থা এখানে খুবই খারাপ। ওখানে গাড়িটা ফেসে গেছে, তুমি তো বুঝতে পারছো। তো অনেক কষ্ট করে এই জায়গাটা পার করলাম, পরে আর অসুবিধা হয়নি এখান থেকে ফেরার সময়। সো চলো ভিডিওটা দেখো।
বন্ধুরা তোমরা হয়তো বুঝতেই পারছো এখন আমরা ওপরের দিকে উঠছি, আর সত্যি কথা বলতে গেলে আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর দৃশ্য, আর পাহাড়ে আমার ফার্স্ট বাইক রাইড, আর তাও পাহাড়ের যে বাইক রাইড করার যে কিং বুলেট নিয়ে আমি পাহাড়ে বাইক রাইড করছি, এটা সত্যি একটা অসাধারণ, মানে অভাবনীয়, মানে কি বলবো আমি কিছু বুঝতে পারছি না মানে আমার জন্য। সো আর দৃশ্যগুলো এখানের অসাধারণ দৃশ্য, দূরের সব চা বাগান ওই যে দেখতে পাচ্ছ। আর আমাদের গাড়িটা এখন বাঁক নিল, আর পাহাড়ের রাস্তায় কেমন বাঁক হয় সবাই তো জানোই। এই যে উপর দিয়ে সব চা বাগান এই সাইড উপর দিয়ে। मेरा जिया आए इलाही मेरा जिया आए। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ সামনে আবার এখানেও ধস নেমেছিল, দেখে বোঝাই যাচ্ছে রাস্তার অবস্থা যা একদম। জায়গায় জায়গায় এরকম প্রচুর আছে পাহাড়ে, কারণ এইসব পাহাড়ে মাঝে মাঝে ধস নামে, সেটা তোমরা সবাই জানো। আর চলো আবার একটা ঝর্ণার জলের মতন এইখান দিয়েই যাচ্ছে, রাস্তার ওপর দিয়ে পুরো এটা পার হচ্ছে। ওই যে দূর থেকে আসছে ওটা একদম জলটা বয়ে। আর এখানে আবার ছাগলও আছে গাইজ, ওই তোমাদের ছাগলগুলো দেখাচ্ছি। আর জলটা সত্যি হেভি লাগছে, দূর থেকে বয়ে আসছে। जब तेरे करीब थे कितने खुश नसीब थे, रातें सब चरागों वाली सारे दिन भी ईद थे। चाहते थे चांद पर दूरियों की क्या फिक्र, जैसे लफ्ज और बातें ऐसे नजदीक थे। तेरी जुदाइयों में बरसे वो नैना भी सादत मिलके जिनको रुला न पाए, तुझे भूलना तो चाहा। सो गाइस हेलमेटটা খুলে নি, দাঁড়াও। সো আমরা এই যে ভিউটা না এই সাইডের, এই ভিউটা দেখে আমরা থাকতে পারলাম না আর এখানে না দাঁড়িয়ে। তো এই যে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ এখান দিয়ে নিচে দিয়ে নদী, আর ঝর্ণাটা দেখো কতটা উপর থেকে নামছে। বাড়িগুলো তোমরা আমি জানি না বুঝতে পারছো কিনা, কতটা ওপরে বাড়ি। আর এইখান দিয়ে আমরা রাস্তার পাশে দাঁড়িয়ে দেখো গাড়িগুলো যাচ্ছে কিরকম। আর আমরা এসছি নিচের ওই রাস্তা দিয়ে, দাঁড়াও আমি দেখাচ্ছি। ওই যে রাস্তা, ওই রাস্তা দিয়ে পুরো আমরা ঘুরে ঘুরে এতটা উপরে এসছি। আর এই জায়গার ভিউটা জাস্ট অসাম ভিউ, আর কিছু না। এই জায়গার ছবি টবি তোলা যাক না। আর এখানে লেখাই আছে সেফ ড্রাইভ সেভ লাইফ। তো গাইজ এখন আবার আমরা আমাদের জার্নি শুরু করে দিয়েছি। আর এখানেও ধস নেমে একেবারে পুরো পাহাড়ের ওপর থেকে যে জলটা পুরো রাস্তার ওপর দিয়ে বয়ে যাচ্ছে, আর আমার জুতো টুতো পুরো ভিজে গেছে এখান দিয়ে। আর চলো গাইজ সামনে আরও নতুন মানে মজার সুন্দর ভিউ আসছে। আর ভিডিওটাকে একটু স্কিপ করবেন, আমি আবারও বলছি, তাহলে অনেক কিছু তোমরা মিস করে যাবে ভিডিও থেকে। तुझे भूलना तो चाहा लेकिन भुला ना पाए, जितना भुलाना चाहा तुमको याद आए। तुझे भूलना तो चाहा लेकिन भुला ना पाए, तुझे भूलना तो चाहा लेकिन भुला ना पाए। তো বন্ধুরা আমরা আরও ওপরের দিকে উঠে চলেছি, আর সামনের মেঘগুলো দেখে তোমরা বুঝতে পারছো যে আমরা কতটা উপরে উঠে গেছি। হ্যাঁ গাইজ আমরা অনেকটা উপরে উঠে গেছি। আরও সামনে এখন আমাদের সত্যি কথা বলতে গেলে লিটারেলি আমার শীত করছে। আর মামার তো কানে পুরো তব্দ ধরে গেছে, আমারও কানে তব্দ ধরে গেছে, কারণ আমি হেলমেট পরেছি তাই আমার একটু কম, কিন্তু মামা বলছে মামার কানে একদম পুরো তব্দ ধরে গেছে। মানে
গাইজ কি আর বলবো, এখনও উপরের দিকে উঠছি আমরা, আর সত্যি ভিউগুলো দেখতে এত মজা লাগছে, মনে হচ্ছে গাইজ স্বর্গ এখানেই। चल रहे हो तो जिंदा हो, नजर में ख्वाबों की बिजलियां लेके चल रहे हो तो जिंदा हो, हवा के झोंकों के जैसे आजाद रहना सीखो, तुम एक दरिया के जैसे लहरों में बहना सीखो, हर एक लम्हे से तुम मिलो खोले अपनी बाहें, हर एक पल एक नया समा देखे ही निगाहें, जो अपनी आंखों में हैरानियां लेके चल रहे हो तो जिंदा हो तुम। जोगी नचले रंग रचले तो जरा हमको है ये कहना, वक्त है क्या तुमको पता है ना, मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। जब यार करे परवाह मेरी, मुझे क्या परवाह इस दुनिया की, जग मुझे। তো গাইজ আমরা চলে এসেছি পাহাড়ের অনেক উপরে। তো এইখানে দেখতে পাচ্ছ তোমরা বসত বাড়ি মানুষের, আর এত ওপরে মানুষ বসবাস করে, এটা দেখে দারুণ লাগছে। আর সত্যি এখান থেকে চারিদিক দেখলে মনে হচ্ছে যেন একদম স্বর্গ, আর দারুণ লাগছে গাইজ। আর তোমরা ক্যামেরায় অতটা বুঝতে পারছো না, এখান দিয়ে মানে এসে একটা কুয়াশা কুয়াশা ভাব আছে এইখানটায়, আর এইখানটায় প্রচণ্ড শীত করছে পুরো, আর বাইক চালালে কেমন শীত করছে বুঝতেই পারছো। আমাদের ভুল হয়ে গেছে, আমরা কোনো ঠান্ডার কোনো কাপড় নিয়ে আসিনি এখানে, জামা কাপড়। সো চলো রাইডটা এনজয় করো। সো গাইস, এতক্ষণ আমি মানে তোমাদের সাথে এরকম কথা বলিনি, তো এখন একটু গোপ্রোর টুকি করি, কারণ আমাদের গোপ্রো নেই। সো আমি জানি না কথা কেমন আসছে, যদি কথা আসে তাহলে আমি তোমাদের সাথে এই কথাগুলো দেবো, নাহলে পরে আবার ভয়েস ওভার করে দেবো। তো এখন আমার পুরো রীতিমতো আমার শীত করছে এখানে এসে, কারণ আমরা অনেক উপরে চলে এসেছি, তাই না? আমরা প্রচুর উপরে চলে এসেছি, আর পুরো তোমরা কুয়াশাগুলো আমার মনে হয় তোমরা ক্যামেরা অতটা বুঝতে পারছো না, আর হ্যাঁ পুরো সাদা সাদা যেগুলো তোমরা দেখতে পাচ্ছ পুরো কুয়াশা এখানে, আর আমার গলা মনে হচ্ছে যেন বসে গেছে এই ঠান্ডায়, হট করে ঠান্ডা চলে আসলো না। চলো রাইডটা একটু এনজয় দিই। ভিডিওটা অনেকটা শেকি হতে পারে, কারণ আমার কাছে গিম্বলও নেই এখন, গোপ্রোও নেই। সো এরকম জায়গায় ঘুরতে এসে মেইনলি দরকার গোপ্রো আর একটা ড্রোন, দুটোর একটাও নেই। তো তোমাদের যেরকম দিচ্ছে আশা করা যায় তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে, আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, যদি আমরা সাবস্ক্রাইব করে না তখন যদি তুমি চ্যানেলে নতুন হয় তখন। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলো না গাইজ, পুরো বৃষ্টিতে ভিজে ভিজে তোমাদের জন্য ভিডিওটা করছি। আর ওপরটা দেখো এই সাইডে মানে পুরো একদম কুয়াশা কুয়াশা কুয়াশা, মানে নিচের থেকে যদি আমরা এখন যেখানে আছি এখানে যদি দেখা হয় এটাও পুরো একদম কুয়াশা। তোমাদের নিচের থেকে যে বাড়িগুলো দেখালাম, যে ওপরে কত বাড়ি, তো ওপরে এরকমই বাড়ি, আমরা ভাবছিলাম মনে হয় ওপরে এরা কি করে বাজার টাজার যায়, কিন্তু এখানে দোকানপাট বাজার সবই আছে ওপরেও, এই জন্যই প্রবলেম হয়।
রাস্তা, সেই ফিল হচ্ছে নেক্সট টাইম যখন আসবো অবশ্যই বাইক রাইডে আসবো, তখন তখন তোমাদের হয়তো আরও ভালো লাগবে। আর তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। আমার এরকম পরে আরও এইখানের আরও ভিডিও আসছে পরে পরবর্তীতে। সামনে পুরো চা বাগান, পুরো চা বাগান। ওপরে উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে। ওইখান থেকে যাবো 3 কিলোমিটার আছে। হ্যাঁ 11 কিলোমিটার 12 কিলোমিটার 11-12 কিলোমিটার। আমরা মনে হয় পুরো আকাশে চলে এসেছি। তাই তো দেখি, মানে আমরা কতটা থেকে এই জায়গাটা দেখতাম, এই যে সেই জায়গায় চলে এসেছি। হ্যাঁ কতটা উপরে আছে গাইস, তোমরা ভাবতে পারছো না। তোমাদের দেখাবো আমার গাড়িটা থামি। এখন পুরো রাস্তাটা সাপের মতন আঁকা বাঁকা হয়ে চলছে। আমরা বৃষ্টি মাথায় করে নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু এখন এইখানে নিচেই বৃষ্টি আছে কিনা জানি না। ভিউটা দেখো সামনের একদম পুরো। আর এই যে সেই টাওয়ারগুলো যেগুলো আমরা নিচের থেকে দেখছিলাম, যে ওপরে টাওয়ার আছে, এই যে মনে হয় সেই টাওয়ার না? হ্যাঁ এই সেইটা। এই যে সেই টাওয়ার। আমরা কতটা ওপরে চলে এসেছি। এই যে চা বাগান, চা তাহলে এখানে একটু দাঁড়ায় না, চা তোলা দেখি। তো গাইজ আমরা দাঁড়ালাম না, কারণ ঘুরে ঘুরেই দেখছি তার লিখতে হবে চাটা তৈরি করে। তো আমাদের টাইমও হাতে খুব শর্ট, আমরা যতটা পারি যাবো, আবার নামতে হবে নিচে অনেকটা। এই যে আমরা নিচের থেকে যে চা চাগুলো দেখলাম ওপরে, এই যে সেই জায়গায় আমরা চলে এসেছি। এই যে পুরো সব চা বাগান তোমরা দেখতে পাচ্ছ, চারিদিকে পুরো চা বাগান সাইডে। আর মাঝখান দিয়ে আমাদের গাড়ি চলছে। আমার গলাটা বসে গেছে, তোমরা বুঝতে পারছো গলাটা বসে গেছে, কারণ হ্যাঁ কুয়াশাটা অতটা বোঝা যাচ্ছে না। এই যেগুলো তোমরা দেখতে পাচ্ছ না, এগুলো পুরো কুয়াশা, সব মেঘ মেঘ মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ চলো। সবাই আমরা ওইখান থেকে ফিরে যাচ্ছিলাম, তো ওইখানে লোকের কাছে আমরা শুনলাম যে নিচে কি আছে দেখার মতো। বলছে নিচে দেখা যায়, নিচেই সব। তো এখন আর গাড়িতে পিক আপ দেওয়া লাগছে না, মানে গাড়ি এরকমভাবেই চলছে। হ্যাঁ ঠিক আছে। এখানে আমরা নামলাম, সেগুলো পুরো সুন্দর করে দেখা যায়। সবাই এখন আমাদের গাড়ি গড় করে নিচে নামছে এরকম। আমরা ওই উপর থেকে নামলাম। আমার পুরো লিটারেলি আমার এখন পুরো শুট করছে। এখানে ধস নেমেছিল গাইজ, দেখো ধস নেমেছিল। পাথরগুলো দেখা যাচ্ছে কেমন আছে, পুরো ধস নেমেছিল এখানে। এই যে সেই মন্দিরটা না, তার মানে এর ওই সাইডে মনে হয় একটা নেই দেখা। আর যাবো না আমরা, বুঝলাম। হ্যাঁ আর যাবো না। হ্যাঁ না না গাড়ি ওই সময় দাঁড়ানো আছে, ওইদিকে ভালো করে দাও। এইদিকে এই যে পাটার দিকে ঢুকা যাও, সো গাইজ আমরা অনেকটা বাইক চালিয়ে এসে আমরা এখানে এলাম। মানে
এতটা সুন্দর লাগছে এখানে এসে, জাস্ট অসাধারণ লাগছে। নিচে জল যাচ্ছে, মানে জলের ঝর্ণার একটা সুন্দর শব্দ, ঠান্ডা পরিবেশ একদম, মানে পুরো ফগি ফগি একটা জিনিস, মানে পুরো একদম কুয়াশা কুয়াশা। তো তোমরা বুঝতে পারছো না জানি না, ওই যে দেখো জলটা ওইখানে। আর আমার হেলমেট পরা বলে চুলটা এরকম হয়ে গেছে, হেলমেট পরা ছিল। তো এখানে একটা মন্দির আছে, বড় একটা পাথরের চাইয়ের উপরে, সেটা তোমাদের দেখাবো। সবাই যেটা দেখো কত বড় একটা পাথরের চাই, তোমরা হয়তো বুঝতে পারছো না কি আমি বুঝতে পারছি না, কিন্তু এর উপরে ওই দেখো একটা হনুমান মন্দির, ওটা একটা হনুমান মন্দির। আর এইখানের পুরো ভিউটা দেখো একবার। আর এই যে মাঝখানে যে ব্রিজটা তোমরা দেখছো, দুটো পাহাড়কে এক জায়গায়, মানে এরা মানে এই পাহাড় থেকে ওপারে যাওয়ার জন্য এই ব্রিজটা বানানো। মানে পুরো শীতকালের যে ভাবটা সেটা এখানে পাওয়া যাচ্ছে। আর ওই যে 1 নম্বর 2 নম্বর দেওয়া, তোমরা বুঝতে, ওখানে 1 নম্বর 2 নম্বর 3 নম্বর, এটা কি জিনিস আমি বুঝতে পারছি না। সো গাইস, নিচে দিয়ে আমি একটা রাস্তা দেখলাম, জানি না এখান থেকে যেতে দেবে কিনা, তবুও আমি যাচ্ছি তোমাদের জন্য। সো মামা ওই যে উপরে দাঁড়ানো, আর আমি নিচে যাচ্ছি এখন হেঁটে হেঁটে। তো এই দেখো এখানে জল, আর আমার জুতো এমনিতেই ভিজে গেছে, তো এই জলের মধ্যে দিয়ে আমি যাবই। ঘুরতে এসেছি, জুতো যাবে, যে যাবে যাক। দেখো ওই দাদাটা ওখানে কি করছে, আর এই যে জলের যা দৃশ্য গাইস, মানে অসাধারণ একটা লেভেলের দিয়ে। আর এই পাথরের চাইটা দেখো, এই যে মামার সাইজ আর এই যে পাথরের চায়ের সাইজ, মানে একটা মানুষের সাথে পাথরের চায়ের সাইজটা দেখো, তাহলে বুঝতে পারবে এটা কত বড়। মাছ টাছ ধরবে নাকি, চলো দেখি তো। সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ ওই দাদাটা এখানে বসে মাছ ধরছে, আর এই যে নদীর যে স্রোত, আর ওই ওপর থেকে আমরা নেমেছি মনে হয়। তো দেখো পুরো পাহাড়ি ঝর্ণা এটা। আর মামা চোখ আছে, চোখ আমার এই যে কামড়াইছে। कोई बात नहीं। সবাই যে ভিউটা দেখো এখানে, আর এখন আমরা উপরের দিকে যাবো, চলো। সো গাইজ আমরা চলে এসেছি উপরে উঠে। আর হ্যাঁ গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর যদি ভিডিওটাকে এখন লাইক না করে থাকো গাইজ, একটা লাইক করে দিও, তোমাদের জন্য জোকের কামড় খেলাম। আর যাই হোক, অনেকটা মজা করলাম, আর আশা করবো তোমরাও অনেক মজা পেয়েছো ভিডিওটা দেখে। আর ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। যদি এখন সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অল করে দিও, লাইক কমেন্ট অবশ্যই।